তোমরা কেউ চিনতে পারো কি না এগুলো একটু কমেন্ট করে বলো প্লিজ। কারণ এগুলো আমাদের গ্রামেরই একটা, এগুলো অনেক অনেক কিছু বলে, তবে আমরা বলি খারকুনের ডুগা। তো এগুলো আমাদের বাড়িতে সবারই প্রায় প্রিয়। তো আমার শাশুড়ি দেখো রান্না করছে, গ্যাস শেষ, গ্যাস সারবে সেটার ভয় আর কি। আর চানের বাবা আমি ঢেঁড়স ভাজা করছি, আর কবুতরটা একটু ঝুলে নিয়ে তারপরে আবার আমাকে শেখাচ্ছে রান্নার ভেজালটা ভালোভাবে করে নিতে। ফ্রেন্ডস, মুনিস মেকআপ টুরে তোমাদের সবাইকে স্বাগত। গুড মর্নিং। আজকে 20 তারিখ। তো আমি অনেকগুলো কাজ করলাম, আমি এটাকে এডিট করে পরে দেবো না, আগে দিয়েছি যে কী কী কাজ করেছি। এখন বাজে সকাল 11:30টায়। এখন ঘুম থেকে উঠেছি ঠিক টাইম মতোই, 6টার সময়, 6টা 5টা এরকম টাইমে আমি ঘুম থেকে উঠি। তো এই টাইমেই উঠেছি অন্য দিনের মতো, কিন্তু আজকের কাজটা অনেক কিছু বললাম না, একটু নেটে ডিস্টার্ব হওয়াতে তো এডিটগুলো ঘুম থেকে উঠে সকালে করা হয়। তো আজকে রান্না টান্না করতেও একটু দেরি হয়ে গেছে, একটু রান্নার ভেজালও আছে। তো আর সাথে সাথে আছে আজকে ঈদ আমাদের এখানটায়, আজকে শুক্রবার হাট বসে। তো যেহেতু হাটের বাজার, তারপরে আছে ঈদ, তো পার্লারে অনেক কাজ ছিল, মধ্যে মধ্যে কাজগুলোও করেছি। তো এখন স্নান টান করে বাবাকে ধূপ দেবো। বাবা মানে হচ্ছে আমার এই বম্মা বাবা, আমার খুব প্রিয় একজন বাবা। তো এই বম্মা বাবাকে ধূপ দেখাবো, দেখিয়ে তারপরে বাড়িতে গিয়ে একটু খেয়ে দিয়ে তারপরে তোমাদের সাথে আবার আড্ডা মারতে চলে আসবো। আড্ডা না, কী কী কাজগুলো দেখাবো, কী কী কাজগুলো করছি। তো যদি সম্ভব হয় তাহলে দেখাবো, আর তোমরা কিন্তু আমার সাথে থাকবে। আর আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। সাবস্ক্রাইব তো অবশ্যই, তোমাদের জানা পেছানা বন্ধুবান্ধব যারা আছে তাদের মধ্যে আমার চ্যানেলটাকে একটু বিলিয়ে দেবে, সাবস্ক্রাইব করবে, তাহলে সাপোর্ট পাই। আসলে হাউসওয়াইফ হয়ে এইসবগুলো করাটা যে কতটুকু টাফ, একমাত্র মানে আমার মতো যারা যারা বড় বড় ইউটিউবার আছে, আমি তো এখন মাত্র আমার যাত্রা শুরু, তাদেরকে আমি থ্যাঙ্কস অফ স্যালুট জানাই, যে আসলে অনেকটা কষ্টকর ভিডিও করা, এডিট করা। তো তারপরে হলো আমার তো সাপোর্টই নেই, আবার শুধু বারবার আমি করতে হয়, এডিট থেকে আরম্ভ করে প্রত্যেকটা জিনিস আমার নিজেকে করতে হয়। তো যদি এডিটেও কোনো ভুলভ্রান্তি থাকে, তোমরা যারা যারা জানো আমাকে একটু কমেন্ট বক্সে হেল্প করো, কমেন্ট করো কী কী ভুলভ্রান্তি আছে, তাহলে আমি আর একটু কাজটাকে আর একটু আপডেট করব, ঠিক আছে। তো এই মিষ্টি একটা সকালে, অবশ্যই সকাল, যেহেতু আমি তোমাদের সাথে এই প্রথম দেখা করেছি, তাহলে আমার জন্য এটাই সকাল। এই টাইমটা থাক যতটাই বাজুক না কেন, তাহলে আমার কাছে এটা সকালেই হবে। তো দেখো আমি কি কি করি। আর অ্যাকচুয়ালি মোবাইলটা হাতে রেখে ভিডিও সবটা ভালোভাবে করা যায় না। তো বললাম না, হেল্পিং হ্যান্ড নেই। তো আমার বাচ্চাও খুব ছোট, আর ওকে বললে ও এইসবে ইন্টারেস্ট নেয় না। দেখতেই পারো ও ক্যামেরার সামনেও বেশি একটা আসতে পছন্দ করে না। তো সাপোর্ট নেই, অ্যাকচুয়ালি যেটা কথা হলো যে সাপোর্ট নেই। তো সাপোর্ট ছাড়াও আমি কিভাবে তোমাদের সাহায্য পেয়ে এগিয়ে যাচ্ছি, আর এটার জন্যই আমি তোমাদেরকে বলছি হেল্প করার জন্য। তো উইদাউট সাপোর্ট দেখি না এগোনো যায় কি না। তোমরা যদি হেল্প করো অবশ্যই এগিয়ে যাবো একদিন না একদিন। তো দেখো আমি কি কি করি কাজ। তো দেখতেই পাচ্ছ মিষ্টি একটা ক্লায়েন্ট আমার, ওর ঈদ। তো মিষ্টি একটা ক্লায়েন্ট, একদম ডিম্পল নিয়ে একদম হাসি দিয়ে রয়েছে। তো ওর হেয়ার কাটটা করব। তো আরও একজনে এসেছে এরকম, তো সব কয়টা ভিডিও করা হয়নি, তো এক দুটোকে সম্ভব হয়েছে তো ভিডিও করেছি। ব্লগটাতে তো দিতে হয় যে কী কী কাজ করি, আপনার সারাদিনের আমার যে স্টাইলটা সেটাই তো দেখাবো তোমাদেরকে বা করব। এদিকে কিন্তু কবুতরের যে মশলা টশলা এগুলো সব কিছু রেডি করে রেখেছি। তো আবার গিয়ে রান্না করতে হবে বাড়ির থেকে, পার্লার থেকে গিয়ে মধ্যে মধ্যে মিডল একটু একটু কাজ করি। তো আবার চানকে খাওয়াতে হবে, তো এগুলো আমাদেরকে করতে থাকে। তো ওকে খাওয়াটা দিয়ে দেব। তো আবার ধূপটা বাকি রয়ে গেছে, আরেকজন চলে এলো, ধূপটা বাকি রয়ে গেছে, আমি বাবাকে একটু ধূপ দেব। ধূপ ধুনা জ্বালিয়ে তারপরে ওনাকে বললাম যে আপনি এবার আসুন, আমি ধূপটা দিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ। তো যেটা বললাম না, আমার যে ফোনটাকে কেউ ধরবে সেই সাপোর্টটাও সেরকমভাবে নেই, এক হাতে ফোন ধরতে হয়, এক হাতে ভিডিওটা করতে হয়, আর স্ট্যান্ডে রেখে সবগুলো ভিডিও আমার কাছে পসিবল হয় না করা, এক জায়গাতে রাখা।
যদিও ফটোশ্যুটের জন্য যে রিং লাইট ওটার মধ্যে আছে স্ট্যান্ড, ওই দেখতেই পাচ্ছ বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এত রোদ যে দেখেই যাচ্ছে না। ওই হলো ওনার মিষ্টি একটা বেবি। তো ও পুরোটা ভিডিও দেওয়া হয়নি, যা চঞ্চল চুল কাটতে। তারপরে চলে এলো আমাদের বাড়ি থেকে আমারই বোন ভাই হঠাৎ করে ডাক্তার দেখাতে গেল। তো আসলো, তো এসে বৃষ্টির মধ্যে ওরা ফেসে গেল, তো বসে আছে। এদিকে বৃষ্টি অনেক দিন ধরে লোকে চাইছিল যে বৃষ্টি হোক বৃষ্টি হোক, তো ফাইনালি বৃষ্টি এসে গেল। দেখতেই পাচ্ছ সবাই আটকে গেছে। এই হলো আমার বাসুরের ছেলে রাহুল, তো ও আটকে গেছে বৃষ্টিতে। দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণ বৃষ্টি, কারেন্ট নেই। চান আর চানের বাবা দেখে দেখে বসে শুয়ে শুয়ে মোবাইল দেখছে। তো জানা না চুপটি করে একটু মোবাইলের ভিডিওটা করে নিলাম, ওরা কেউ বলতে পারে না। তারপরে গেলাম, রাত্র হয়ে গেছে, তাও রাত্রে হয়ে গেছে, গেলাম রেশনে। তখনও সেই বৃষ্টি, শব্দটা তোমাদের সাথে শেয়ার করিনি কারণ শব্দটা একদম ইরিটেট করবে তোমাদেরকে। তো বৃষ্টি আর রেশনে দেখো কত ভিড় জমে আছে। রাখছি, বাই বাই।